1000 1000 1000 1000 1000 1000 এই শামিম ভাই 1000 1000 1000 শামিম ভাই ভাই কি যে ভাই 1000 1000 কি শুরু আরে ভাই কোম্পানি কইছে 24 ঘন্টার মধ্যে যারা নিবো 1000 টাকা ছাড় দিতে। কি এমন জিনিস 1000 টাকা ছাড় দিতে? আরে ভাই এটা তো গরম পানির কল। এটা গরম পানির কল? এই যে ছাড়ার লগে লগে গরম পানি পাইবেন। ছাড়ার সাথে সাথে এই যে টেম্পারেচার শো করছে ভাই ধোঁয়া উঠতেছে তো ভাই। একদম ধোঁয়া উঠতেছে ভাই, ছাড়ার লগে লগে গরম। ছাড়ার সাথে সাথে কোনো গরম? ঝামেলা নাই ভাই। আচ্ছা এই যে দেখেন, ও রে এই যে দেখছেন, দেখেন ছাড়ার সাথে সাথে সেকেন্ডে ছাড়ার সাথে সাথে পানি সেকেন্ডে পানি 24 গরম। ঘন্টা কি আনলিমিটেড গরম পানি পাবো? 24 ঘন্টা আপনি যত খুশি নিতে পারেন, সমস্যা নাই। আচ্ছা এটা লাগানোর সিস্টেম কি ভাই? এই যে আপনি ধরেন আপনার বাসায় যে নরমাল কলগুলো আছে, আমরা যে এই কলগুলো ব্যবহার করি, হ্যাঁ। এই কলটা খুলবেন আচ্ছা। আর এটা লাগাই দিবেন, পিছনে আমরা নাট দিয়ে দিব। আচ্ছা। আর অরিজিনাল লোটাস খোদাই করে লেখা আছে দেখে নিবেন। আচ্ছা। এবং পিছনে পিতল কালার আছে কিনা হ্যাঁ। এটাও দেখে নিবেন। আচ্ছা এরপরে কারেন্টের লাইন দিব? এই যে বিদ্যুৎ লাইন দিয়ে দিবেন, একদিকে পাবেন হলো গরম পানি, একদিকে পাবেন ঠান্ডা পানি। এটা রেট আছে হলো 3500 টাকা। আচ্ছা। আমরা 1000 টাকা ছাড় দিয়ে মাত্র 2500 টাকা। মাত্র 2500? মাত্র 2500 টাকা। অরিজিনাল লোটাস কিন্তু? অরিজিনাল লোটাস খোদাই করে দেখে নিবেন। 1 বছর ওয়ারেন্টি? 1 বছরের ওয়ারেন্টি পাবেন এবং 150 টাকা কুরিয়ারের ভাড়া শুধু যোগ হবে। আচ্ছা আচ্ছা ওকে। আর যেটা আপনার শাওয়ার সহ, হ্যাঁ শাওয়ার সহ যেটা এই যে শাওয়ার সহ, এটা রেট হচ্ছে হলো আপনার শাওয়ারও থাকবে, কলও থাকবে। আচ্ছা। এটার দাম হচ্ছে হলো 3800 টাকা। আচ্ছা। আমরা এখন 1000 টাকা ছাড় দিয়ে মাত্র 2800 টাকা। মাত্র 2800? 2800 টাকা, 150 টাকা ডেলিভারি। এটা কি যে কেউ ফিটিং করতে পারবে? এটা ভাই যেই কোনো লোক, আপনার ফিটিং এর কোনো লোক লাগবে না ভাই। গিজার কিচেন 10000 5000 টাকা তার ফিটিং চার্জ, Right. এখন কিচ্ছু লাগবে না। আচ্ছা কোন নম্বরে যোগাযোগ এই যে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপ আছে? জি। তো যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।